একটু সময় নিয়ে যত্ন নিয়ে একটু দেখে দেখে কাজ করতে হয়। প্রত্যেকটা ব্যাপারে বিশেষভাবে গুরুত্ব সহকারে খেয়াল করে কাজ করলে কাজগুলো সুন্দর হয়। তাড়াহুড়ো করলে অনেক কিছু স্কিপ করে যেতে হয়, সেক্ষেত্রে পারফরমেন্স অ্যাকুরেট আসে না। কি পরিমাণ ময়লা এই সামান্য এইটুকু থেকে বের হয়েছে, মানে এত কার্বন ডিপোজিট এখানে হয়েছিল।